একটি বিশেষ সতর্ক বার্তা। গত 3 থেকে 4 দিন হলো আপনাদের স্ক্রিনে একটি মেসেজ দেখতে পাচ্ছেন। এই এসএমএসটি আসছে এবং এর সঙ্গে 3 থেকে 4 সেকেন্ড ভাইব্রেট হচ্ছে আপনার মোবাইলটা, এবং আপনি কমেন্টে জানতে চেয়েছেন এবং অনেকেই পার্সোনালি তারা জানতে চাইছে যে কেউ আপনার মোবাইলটি হ্যাক করে নিচ্ছে কি না। তাই আজকে আপনাদের খুব শর্টের মধ্যে এই ব্যাপারটি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি, যাতে কনফিউশনটি দূর হয়ে যায়। সো আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এমার্জেন্সি অ্যালার্ট এক্সট্রিম বলে একটি এসএমএস এসেছে এবং আপনাদের বলেছি দেখুন, দিস ইজ এ স্যাম্পল টেস্টিং মেসেজ সেন্ড থ্রু সেল ব্রডকাস্টিং সিস্টেম বাই ডিপার্টমেন্ট অফ টেলিকমিউনিকেশন। অর্থাৎ আপনাদের এই এমার্জেন্সি অ্যালার্টের মেসেজটি পাঠানো হয়েছে টেলিকমিউনিকেশন ব্রডকাস্ট থেকে এবং এটি হচ্ছে একটি টেস্টিংয়ের জন্য। গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার নির্দেশ অনুসারে প্লিজ ইগনোর দিস মেসেজ অ্যাজ নো অ্যাকশন ইজ রিকোয়ার্ড ফ্রম দ্য এন্ড। অর্থাৎ আপনাদের এই মেসেজটি যখন মোবাইলে ইন হচ্ছে তখন 3 থেকে 4 সেকেন্ড যে ভাইব্রেশন হচ্ছে এটার জন্য বলেছে এটি আপনারা ইগনোর করবেন, কোনো অ্যাকশন নেওয়ার দরকার নেই, কারণ এটি একটি স্যাম্পল টেস্টিং করছে টেলিকমিউনিকেশন ডিপার্টমেন্ট থেকে। দিস মেসেজ হ্যাজ বিন সেন্ড টু টেস্ট প্যান ইন্ডিয়া এমার্জেন্সি অ্যালার্ট সিস্টেম বিং ইমপ্লিমেন্ট বাই ন্যাশনাল ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটি। অর্থাৎ আপনাদের এই এসএমএসটি পাঠানো হচ্ছে ন্যাশনাল ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটি থেকে এবং এটি এইমস টু ইনহ্যান্স পাবলিক সেফটি অ্যান্ড প্রোভাইডেড টাইমলি অ্যালার্ট ডিউরিং এমার্জেন্সিস। অর্থাৎ আপনাদের যে কোনো কারণবশত এমার্জেন্সি হলে, ধরুন আপনাদের বন্যা, ভূমিকম্প, এছাড়া যুদ্ধকালীন পরিস্থিতি হলে, যেমন অন্যান্য ডেভেলপ বা উন্নতশীল দেশগুলোতে কি আছে অ্যালার্ট সিস্টেম আছে, সাইরেন বাজতে লাগে নির্দিষ্ট এরিয়াতে। এবং এটি টেস্টিংয়ের মেন উদ্দেশ্য বুঝতেই পাচ্ছেন, আপনাদের ইসরায়েল প্যালেস্টাইনে যেহেতু যুদ্ধ চলছে, এরকম সিস্টেম যাতে ভারতে যেতে হয়ে যায় তাহলে, এবং তার আগে কোনো মহামারী বা দুর্ভিক্ষ এরকম কোনো সিস্টেম ভারতে যদি আসে বা এরকম যদি হয়, সেই জন্য সরকার থেকে আগেই স্টেপ নিচ্ছে। এরকম হলে আপনাদের যেমন কোনো কারণবশত ঝড় বা ফ্লাড, বন্যা, দুর্ভিক্ষা, এছাড়াও এমার্জেন্সি জারি হয়ে গেলে সরকার থেকে আপনাকে অগ্রিম মোবাইলের মাধ্যমে অ্যালার্ট করে দেবে, অর্থাৎ আপনি অ্যাক্টিভ হয়ে যাবেন। তাই আমার ভিউয়ার্সদেরকে বলবো, আপনারা এটিতে প্যানিক হবেন না। মিনিমাম 3 থেকে 4 সেকেন্ড ভাইব্রেট হবে এবং 2 থেকে 3টি এসএমএস এরকম আসবে, কারণ কেন্দ্রীয় সরকার থেকে আপনাদের যে অ্যালার্টটি টেস্টিং করছে, এরকম সিচুয়েশন আসলে জনগণকে সচেতন বা অ্যালার্ট করার জন্য। তো মাই ডিয়ার ভিউয়ার্স, আপনারা প্যানিক হবেন না, সর্বদা অ্যাক্টিভ থাকবেন, সতর্ক থাকবেন এবং সামনের দিকে এগিয়ে যাবেন। এতক্ষণ এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। নিয়মিত বিভিন্ন প্রকল্পের আপডেট পেতে গেলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে একটি লাইক করে দেবেন। থ্যাংক ইউ ভেরি মাচ। সি ইউ নেক্সট ভিডিও।